Hello, this is Dr. Debayan Taraftar. I'm an ENT surgeon and a head neck surgeon. This is a video regarding a 5-year-old kid's journey from my OPD to his diagnosis of chronic adenotonsillitis to the management and the outcome of the patient. আপনার বাচ্চার কি সমস্যা হয় মেইনলি সমস্যা গলায় মানে গ্ল্যান্ড বেড়ে আছে, টনসিল বড় হয়ে আছে, এডিনয়েড গ্ল্যান্ডটাও বড় হয়ে আছে। ও কি ঘুমানোর সময় সমস্যা করে? বিশাল ঘুমোতে কষ্ট হয় এবং মানে গাল হা করে অনেক জোরে জোরে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নাক ডাকে কি? নাক ডাকে জোরে জোরে নাক ডাকে। অপারেশন করলাম আমরা এডিনয়েড আর টনসিলের। কি মনে হচ্ছে? নাক ডাকতো আগে প্রচন্ড, এখন কি মনে হচ্ছে? নাক ডাকতো এবং গলা দিয়ে আওয়াজ হতো, সেইগুলো অনেকই কমে গিয়েছে এবং নিঃশ্বাসটাও এখন নিচে বুঝতে কোনো আওয়াজই হচ্ছে না। হ্যাঁ, আর তোমার কোনো কষ্ট আছে কি? সমস্যা আছে কি?